আচ্ছা আমি সবগুলো বসাইছি, ঠিক আছে? ওই যে এ সেকশনে এই যে A1 বরাবর বসাইছি, এটা যে A1 বরাবর, আর ওই যে A3 যে এখানে দেওয়া ছোট করে দেখা যাচ্ছে A3 আর A1। এখন এরকম সব জায়গায় বসাইতে হবে আর হ্যাঁ কি। আচ্ছা এখানেরটা বসে আমি দেখাইতে চাইছি যে আমাদের সমান হয়েছে। তুই যে এখানে করছিলি যে এই ভ্যালুটা যে বের করছিস, এটা কি আর বের করছে f সামেশন অফ আচ্ছা x। রান দে। ও রান দেওয়া লাগবে। সমস্যা 17 ভার্সনই ভালো, 18 এর ঝামেলা করতেছে, ওই যে নোডে নাকি ইয়া দেখা যাচ্ছে, এটা আমার নাম বলছি। এরর আসতেছে একদিকে লোড দিছি তো এই বিল্ডিং কাইট হয়ে গেছে স্যার। একদম। ডিসপ্লে শো টেবিল দে আচ্ছা ডিসপ্লে নিচে, সবার নিচে শুধু টেবিল দে, শুধু টেবিলটা সিলেক্ট কর, টেবিলে কলাপস কর, মানে টেবিলটা কলাপস কর। হ্যাঁ টেবিলের পাশে মাইনাস বাটনটা দে, মাইনাস বাটনটা ক্লিক কর টেবিলের পাশে। হ্যাঁ এখন ওকে দে। এখন অনেক কিছু চলে আসবে। এত কিছু করিস না তুই, ওকে দে, ওকে দে, ওকে দে, ওকে দে, পুরোটা ওকে দিব। ওকে দিনা দে তুই ওকে দে আগে। হ্যাঁ এখন চলে গেছে যে পাশ থেকে অ্যাক্টিভ বেস রিঅ্যাকশন, বেস রিঅ্যাকশন বেজ ইস্যু কোথায় আছে? এই যে উপরে উপরে, হ্যাঁ এই যে বেজ রিঅ্যাকশন তো আমার লোড কেস হলো উইন WX 27.5, এটা বুঝতে পারছো? f of x minus 27.5 মানে a বরাবর উল্টা দিকে আসছে, এটা বুঝতে পারছো? হ্যাঁ রিঅ্যাকশন না উল্টাইতে আসবে, মানে a বরাবর হলো 27.352, এটা বুঝতে পারছো না? এটাই তো। আচ্ছা মানে হচ্ছে এই সবগুলো যোগ করব, এটা যোগ করব, সবগুলো যোগ করলে আলটিমেটলি এটা আসবে, তাই তো? এটা বুঝতে পারছো? হ্যাঁ তাহলে 27.352। সবগুলো যোগ করলে ওটা রেজিস্ট করার জন্য রিঅ্যাকশনটা উল্টা দিকে আসবে। আচ্ছা এটা একটা চেক মার্ক দাঁড়া। মানে আমার এখানে আসছে 28 পয়েন্ট সামথিং আর কি, ওই আর ফ্র্যাকশনে মনে একটু কম টম হয়েছে আর কি তোর কত আসছে? তোর বসানো। না তো তোরা আমার উইন্ডো আলাদা তো বুঝছেন না। ও তুই তোর ভ্যালু বসাইছস? হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, ওই কাছাকাছি তাহলে ঠিকই আছে। একটা চেক করি 27.3 তো চেকটা মারি। আমার উইন হলো আমার এক্স, তো এগুলো বসাইছে। সবগুলো যোগ করা তো 5 এটা না একবার যোগ করা রাখো। 27.35 হ্যাঁ বুঝছো না? 27.35 আছে। 352 172 আছে। সো এটা গেল আমার তোর রিপোর্টের উইন্ডোড পার্ট। এরকম করে ফ্রেমে যেরকম বসেছে, ফ্রেম সি বসানো লাগবে, ফ্রেম সি বসানো লাগবে WX এর জন্য, তারপর WY এর জন্য আবার পুরাটা উল্টা। আচ্ছা ওই WX প্লাস WX মাইনাস তো লাগবে না? লাগবে আবার মাইনাস দিক দিয়ে লোড দেওয়া লাগবে? না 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 না, আলাদা আলাদা, আচ্ছা তাহলে তো হইছে, আমি তো দুইটা অবশ্যই আলাদা। আচ্ছা সো উইন্ডোডের পার্ট এটুকু, উইন্ডোড এখানে শেষ। এখন আর্টওয়ার্ক লোডটা একটু দেখানো লাগবে। আর্টওয়ার্ক লোড তো আমরা ক্লাসেই করছি, এটা আবার ওটা মনে হয় না বলার কিছু আছে। আই থিংক ছবি পাঠাও, আর্টওয়ার্ক ছবি কি বললি? আর্টওয়ার্ক লোডে ছবিটা পাঠাও, তোর লেখার ছবিটা পাঠাও। আচ্ছা ও এগুলা খুলনার জন্য যা যা আছে এগুলো তোর ভুলটা হয়েছে, আমি বলি ওই যে সিএস বের করছি না 25 2.5, ওই যে আগের পেজে যা, আগের পেজে যা, আগের পেজে যা, ওই যে সিএস টা বের করছি না একটু নিচে, ওই যে হাতে যে আমি লিখছি অনেক কিছু। হ্যাঁ ওই যে 2.5 ইটা এস টিসি বাই টি, ওই যে এস এর ভ্যালু মনে হয় 1.15, তুই ওটা বসাস নাই, ঠিক আছে? সো ওই তোর জন্য, ওই জন্য তোর ভ্যালু কম আসছিল সিএস এর। সিএস এর ভ্যালু কম আসা মানে এস এর ভ্যালু কম আসছিল, তার মানে সব জায়গায় ইফেক্ট পড়ছে। আমি সিএস এর ভ্যালু আমি বসাইছি কোনটা, ওই যে এখানে 2.5 যেটা, হ্যাঁ ইটার ভ্যালু 1 বসাইছি আমি, ইটার ভ্যালু 2.5। এটা আবার এস আছে নাকি আবার একটা ইকুয়েশনের মধ্যে? কি সিএস এর ইকুয়েশনটা কি 2.5 এটা
TC/T না? হ্যালো। হ্যাঁ শুনতেছি, বলতে থাক তুই। আচ্ছা এখানে 2.5 এটা বলে তো 1 না আমাদের, নিচে 1.15 কেন গুণ করলি? ইটা ইটার ভ্যালু 1.15 মনে হয়। না এটা বলে 1, তুই নিচে লিখছিস। ও তাহলে এস এর ভ্যালু 1.15 তাহলে। এখানে কি এস আছে নাকি একটা ইকুয়েশনের মধ্যে? এই যে এস আছে? আচ্ছা এই এসটা কি ইকুয়েশনের মধ্যে আছে নাকি? ইকুয়েশনের মধ্যে আছে, হ্যাঁ তুই বসাস নাই তখন। আচ্ছা, আমি এখানে বসাই 1.15 TC/T, এখানে চেঞ্জ আছে। এখানে এগুলা করা যাবে, ঠিক আছে, এগুলা জাস্ট সব কিছু একই রকম। পরে হলো গ্রিড ধরে ধরে করছিস তাই তো? কলামে ক্যালকুলেশন তো আমরা করছি ক্লাসে। এটা যে বিম গ্রিড এ বি সি 1 2 3 উইথ ডেপথ দিয়ে এগুলো বের করছি। আচ্ছা কলামেরটায় করছি আমরা 10 11 15 আমার কাছে এটা ক্যালকুলেশন করছি। এটাও আমি টোটাল এগুলো ক্যালকুলেশন করছি। আমার এখানে একটা জায়গায় আমি একটু সিসমিক ওয়েটটাতে আমি একটু কনফিউজ ছিলাম। সিসমিক ওয়েট এখানে সিসমিক ওয়েট বের করছিস না, মানে প্রত্যেক ফ্লোরে ফ্লোরে, হ্যাঁ কি বললে? প্রত্যেক ফ্লোরে ফ্লোরে বের করছিস রুফ 5F GF বেস। হ্যাঁ হ্যাঁ প্রত্যেক ফ্লোরে ফ্লোরে তো বের করছে। আচ্ছা সো রুফের জন্য আচ্ছা এই ক্যালকুলেশনগুলো নরমালি আছে। আচ্ছা এটার ক্যালকুলেশন হচ্ছে আমি তাদের স্যারের স্লাইড দেখে করছি, ঠিক আছে? হ্যাঁ ওখানে একটা জিনিস জাস্ট তারটা দেখে দেখে করছি। ওই কনফিউশন আছে, কনফিউশনটা আমার একটু দেখা যায় তাদের স্লাইডে একটা জায়গায়। কয় নাম্বার স্লাইড ছিল এটা? এই যে এখানে সবগুলো করছে ঠিক আছে, লাস্টের দিকে এই যে এই জায়গায় এই বেসটা কিভাবে পাইছে? এটা 2.5/10 এটা কোথা থেকে আসছে? কোনটা বুঝি নাই। বেস ডাব্লিউ বেস ও 2.5/10। এটা হচ্ছে লাগে ওই যে 10 ফিট করে হাইট ছিল না, 10 ফিটের জন্য মানে 18.06 কিপ পাইছিল। হ্যাঁ তো হ্যাঁ এরপরে 2.5 ফিটের জন্য কত বের করছে, আড়াই কারণ ফিট, হচ্ছে আড়াই লাগে ফিট তো কেন? আড়াই ফিটের জন্য কেন বের করলো? কারণ ওই যে নিচে কি ওই যে ইয়া ছিল না, 5 ফিট ছিল না, ধর এটা যদি বেজ হয়, ঠিক আছে, এটা যদি বেজ হয়, এটা যদি তোর জিএফ হয়, তাহলে কি এই যে এইটুক পোর্শন আর ওইটুক পোর্শন তো এটা নিয়ে নিল, তাহলে এই যে এখানে যে এই শর্ট কলামে যে এইটুক থাকে না, এইটুক জায়গার জন্য সে করতে। তো অমনে না করে এমনও করা যায়, ধর শর্ট কলামের জন্য আমরা আলাদা করে বের করছিলাম না। হ্যাঁ আলাদা করছিলাম। হ্যালো। হ্যাঁ করছিলাম, ওইটা হ্যাঁ অর্ধেক, ওটার অর্ধেক নিতে পারি নাকি টুর্নামেন্টে? হ্যাঁ ওইটার অর্ধেক নিলে হয়ে যাবে, ওই কাজটাই করছে আর কি, মানে একটু ঘুরায় বেচায় করছে আর কি, সেম জিনিস। আর শর্ট জিএফ, কলামের অর্ধেক, আর জিএফ তো আছে। বাকিগুলো তো নর্মাল। টুর্নামেন্ট লোডটা ছিল এই যে লোডটা একটু করা আছে। এই যে শর্ট কলামের জন্য ছিল যে টোটাল ছিল 8.83, তো এটার অর্ধেক নিলে হয়ে যাওয়ার কথা তাই না? 8.38 8.38 4.19, হ্যাঁ ঠিক আছে 4.19 স্যার, এটা ভুল লিখছে, আমরা বলছি 18.06 না, এটা একটু সাড়ে 16 পয়েন্ট সামথিং যেটা ছিল তখন। আচ্ছা সো এটা হয়ে গেছে বেসিকটা, তাহলে বেসিকটা হলে জাস্ট শিখতে আছে এই কথা করে রাখছি। আমি তো একটু রিভাইজ দিব, এটা রিভাইজ দিলে এখানে সব চলে আসবে। আর এগুলো তো ওই দিন করছি না। জোরে বলিস বলবে। শোনা যাচ্ছে না কথা এখন? এখন শোনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা কখন শোনা যায় না একটু বলিস। সো এই অনুযায়ী আর কি বসাবো, এখানে বসাবো এখানে বসাবো, এটা হয়ে গেছে। আচ্ছা উইনলোডে তাহলে ওই যে প্রধানের একটা ভিডিও আছে না, ওই ভিডিও অনুযায়ী আমি বসে দিই, প্রধানের ভিডিওটা দিলে যাবে। আমি দেখছি প্রধানের ভিডিওতে উইনলোডে। ঠিকঠাক করা নাই, করা যায়। হ্যাঁ ওখানে না হলে তো প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে করতে হবে, অনেক ঝামেলা ভাই। না হলে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে কিভাবে করতে হবে তুই বলতো, এটা মানে তুই কিভাবে করছিস? আমি প্রত্যেকটা পয়েন্টে ধরে ধরে করছি, আবার হচ্ছে ইউজার কোএফিসিয়েন্টও করছি 8 করে। ইউজার কোএফিসিয়েন্ট দিয়ে মানে প্রধানেরটা দিয়ে?
জি জি। আচ্ছা আচ্ছা ঠিক না, আছে। ইউজার কোএফিশিয়েন্ট প্রধানেরটা না, ওই ডিফাইন লোড প্যাটার্নে গেলে ওখানে একটা অপশন আছে, ও ও একটা প্রসেস আছে। মানে ওইটা দিয়ে মানে স্যার যেটা দেখাইছিল ইশফাক স্যার পরেরটা। হুম, আচ্ছা একটা বসানো লোড একটা বসানো দেখাই দিল। এটা যদি ডিফাইন দিয়ে আচ্ছা বসা। লোড প্যাটার্ন দিয়ে আর্টওয়েক এক্স, এখানে কি ইকিউএক্স ইকিউআই দেওয়া লাগবে নাকি? লোড প্যাটার্ন সিলেক্ট করতে হবে। এখানে কি ইকিউএক্স ইকিউআই লাগবে? কোনটা? হ্যাঁ, সিসমিক না নাকি সিসমিক? সিজমিক। অ্যাড নিউ লোড তুই ইকিউআই অ্যাড লাগবে, নিউ বুঝি নাই। ঠিক আছে নাকি? দেখ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মানে ইকিউআই তুই ওই যে নামের জায়গায় ইউজার কোএফিশিয়েন্টটা করতে পারিস, তাহলে অটো ক্যালকুলেট করবে। অটো ক্যালকুলেট করলে তো ওই অনুযায়ী বসবে না। ইউজার কোএফিশিয়েন্ট মানে কোনটা? হ্যাঁ, একটু কম বেশ হবে। এটা হুম, হ্যালো, এটা দিয়ে করলে কিভাবে হবে? হ্যাঁ বল। এটা দিয়ে করলে কিভাবে হবে? এটা দেখ করলে কোনটার কথা বলতেছিস? ইউজার কোএফিশিয়েন্ট, হ্যাঁ ইউজার কোএফিশিয়েন্ট দিয়ে অ্যাড নিউ লোড দে। মডিফাই করলাম, হ্যাঁ এরপর হ্যাঁ, তারপরে মডিফাই ল্যাটারাল লোড দে তো একটু। এরপর হ্যাঁ, ওই যে বেস শেয়ার কোএফিশিয়েন্ট সি, এটা চেঞ্জ করতে হবে, আর ওই জায়গায় বিল্ডিং হাইট আচ্ছা আচ্ছা এক্সপোনেন্ট এটা কে বুঝতে চেঞ্জ পারছি, করতে হবে। এটা ওই যে ক্লাসে যে ইশফাক স্যার দেখাইছিল ওইভাবেই তো নাকি? ইশফাক স্যার দেখাইছিল তো। আচ্ছা বাদ দে, এটা এটা উইন্ডোড, এটা আর্টিকেল, ওটা প্রধান ভিডিও আছে, প্রধান ভিডিও থেকে করা যাবে। ইকিউ এক্স সি লাগে, ইকিউ ওয়াই লাগবে আবার? হ্যালো, কি? ইকিউ কি ওয়াই হ্যাঁ লাগবে? বল। ইকিউ কি ওয়াই লাগবে নাকি একটাই? আর্টকুয়েক ইকিউ, হ্যাঁ ইকিউ ওয়াইও লাগবে। ইকিউ ওয়াইও লাগবে, ওই সেম জিনিসই, জাস্ট হচ্ছে তো ওয়াই ডিরেকশন বরাবর প্রত্যেকটা ইয়াতে এতে বসাইতে হবে। তাহলে এখানে আবার ভ্যালুগুলো কোত্থেকে বসাবে? ইকিউ এক্স এর ভ্যালু কোত্থেকে পাবো, ওয়াই কোত্থেকে পাবো? সেম জিনিসই, তোকে আমি ছবি দিছি না? এখানে দাঁড়া। আর্টকোয়েক, এটা হচ্ছে তোর এটা হচ্ছে ইকিউ ওয়াই, এটা ইকিউ ওয়াই। আর্টকুয়েক গুলো ইকিউ শোন, ওয়াই। এটা সেম জিনিসই, জাস্ট হচ্ছে তোর হচ্ছে লেখা ওই যে প্রত্যেকটা নোডে নোডে আর্টকোয়েক বের করছি না আমরা, হ্যাঁ হ্যাঁ বের করছে। ওইটাই প্রত্যেকটা নোডে নোডে তোর খালি বসাইতে হবে, দেখা দেখা যে A1 A2 A3 ঠিক মতো খালি বসাইলেই হয়ে যাবে। মানে ডিরেকশনটা কোন কথা দিকে? বুঝছিস? ডিরেকশনটা কোন দিকে হবে? ডিরেকশন নেগেটিভ ওয়াই হবে। আমি ওই যে পজিটিভ ওয়াই দিয়ে ছবি এঁকে ফেলছিলাম তো, পরে মুছা হয় নাই, মানে মুছতে হবে আমার আর কি, এটাই। মানে প্রথম আমার একটু একটা বসায় দিলে ভালো, ঠিক আছে? তোর তোর ডাটাই বসাই আমি, সমস্যা নেই। তোর ডাটা জাস্ট আচ্ছা, আমি মুছে তোকে পাঠাইতেছি একটু পর। আচ্ছা তোর যেটা আছে এটা অনুযায়ী বল একটু, তাহলে হবে। মানে এই যে আমার প্রত্যেকটা বের করছি আমি, ঠিক আছে? জিএফ 1F 2F হ্যাঁ 3F, হ্যাঁ হ্যাঁ, ওগুলাই তোর হচ্ছে ইনপুট দিতে হবে। ওগুলা আমি কোন ডিরেকশন বরাবর ইনপুট দিব এটাই কাহিনী, এটা কথা। নেগেটিভ ওয়াই ডিরেকশনে দিবি। নেগেটিভ, তাহলে ইকিউ নেগেটিভ ওয়াই কি স্যার বলে দিছে নেগেটিভ ওয়াই ডিরেকশনে? এখন যে উইনটা নেগেটিভ ওয়াই ধরছি, তো ওয়াই ডিরেকশন একটা, এই জন্য এটাও নেগেটিভ ওয়াই ধরছি। অ্যাকচুয়ালি এটা ম্যাটার করে না অতটা, কিছুই ম্যাটার করে না না। না মানে উইন যেমন উইন এক্স এর জন্য বের করছি, উইন ওয়াই এর জন্য বের করছি, ঠিক আছে? আর কেউ কি এক্স এর জন্য বের হ্যাঁ করবে, ওয়াই এর জন্য বের করা লাগবে? হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি, তাহলে বের করতে হবে। ভ্যালুগুলোকে আমরা এখন যে বের করছি এটা কিসের জন্য? এই যে এটা কিসের জন্য? সেম ভ্যালু বসানো লাগবে? কোনগুলা? এই যে এটা কি সেম ভ্যালু? সেম ভ্যালু, হ্যাঁ। আর্টকোয়েকটা তো, হ্যাঁ আর্টকোয়েকের যে ফোর্সটা, ওটা তো ম্যাথের সাথে রিলেটেড, বুঝিস নাই? সো ম্যাথের আচ্ছা সাথে যেটা আচ্ছা, রিলেটেড, তো ওটা ডিরেকশনের ডিরেকশন সাথে চেঞ্জ রিলেটেড, হলেও হ্যাঁ। তো ফোর্স Direction- সেম থাকবে, হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ ওটা। নোট টাকারই ঠিক মতো ধরে বসালেই চলবে। সো আমি তো একটু বলি তার জিনিসটা, মানে আমি এখানে বসাবো, বল। করতেছি। সো আমি ধর এই একটা এখানে বসাবো আর তো ইকিউ এক্স, ঠিক আছে? ইকিউ এক্স তিনটা বসালাম, ঠিক আছে? পরে আবার ইকিউ ওয়াই যখন দিব তখন আবার এই বরাবর বসাবো, তাই তো? পজিটিভ ওয়াই বরাবর। হ্যাঁ, কারণ যে A1 A2 সব লেখা আছে না, তুই ওই দেখে দেখে বসাবি খালি, হ্যাঁ হ্যাঁ, চিন্তা করা লাগবে না। মানে এই ভ্যালুটা আর এই ভ্যালুটা সেম নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মামা আমি ওই দেখে দেখে বসেছি, বুঝছিস? আর কোন হ্যাঁ ভ্যালু কোন ভ্যালু সেম, ওটা তো মাথায় কাজ করতেছে না। আচ্ছা আচ্ছা, মানে একবার পজিটিভ এক্স বরাবর আর্টকুয়েকে সকল ভ্যালু বসাবো, আবার নেগেটিভ পজিটিভ ওয়াই বরাবর সকল ভ্যালু বসাবো, তাই না? পজিটিভ না নেগেটিভ হয়।
নেগেটিভ ওয়াই বরাবর বসাইতে বলছে, মানে এই বরাবর। হ্যাঁ, যেহেতু উইন নেগেটিভ ওয়াই বরাবর বসাইছিলাম তো এটাও মানে নেগেটিভ ওয়াই বরাবর বসাইতে পারে। এখানে কোনো স্পেসিফিকেশন কোনো রুলস বলে নাই, ঠিক আছে, মানে কোনো বাধ্যবাধকতা নেই, তোর আমি ইচ্ছা। আমি সবগুলা উইন্ডো পজিটিভ বসাই, আর আর্থকোয়েক বসা সমস্যা নাই, সমস্যা নাই, সমস্যা নাই, প্রধানটা খালি অনুযায়ী ক্লাস বসাবো, আর্থকোয়েকের প্রধানের ওটাতে বসাবো। তো ইচ্ছা ইচ্ছা ইচ্ছা, প্যারা নাই। আচ্ছা, তো আর্থকোয়েকটা শেষ হয়েছে আমাদের। এটা হলো আমাদের এখন পর্যন্ত হলো এই উইকেটটা শেষ হয়েছে, আগের উইকেটটা। এবার বলে উইকেটটা কি? পজ মার, পজ। তারপর দেখ।